আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিসমিল্লাহ পোল্ট্রি ফার্মের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আলহামদুলিল্লাহ, আজকে আমার মুরগির বয়স 26 দিন কমপ্লিট, 27 দিন রানিং। আলহামদুলিল্লাহ, এখন মুরগি আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো আমার মুরগির এই ব্যাচের মুরগির উপর খুব ধকল গেছে এবং আমার উপরে অনেক ধকল গেছে। আসলে আমরা যারা খামার করি তাদের যদি ফার্মের মুরগি অসুস্থ হয় তাহলে সবচেয়ে বেশি পেইন হয় হচ্ছে খামারির। কারণ একজন খামারির মুরগিগুলো সুস্থ রাখার জন্য মানে খুব টেনশন নিতে হয় যে কীভাবে মুরগি সুস্থ রাখা যায়, কীভাবে মুরগি অসুস্থ হলে কীভাবে মুরগিগুলোকে সুস্থ করা যায়, এই বিষয়টার জন্য অনেক পেন নিতে হয় মাথায়। যাই হোক, এখন আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে আর বয়স 26 দিন অনুযায়ী গ্রোথ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। দেখুন আপনারা। তো আমার মুরগির প্রথমত একটা রোগ হয়েছিল, সেটা হচ্ছে ঠান্ডা লাগছিল। 20 দিনের পরেই ঠান্ডা লাগছিল। আর আমি সাধারণত 20 দিনের পরে গ্রোথ প্রমোটার ইউজ করি। অনেকে বলে আমি গ্রোথ প্রমোটার ইউজ করি না, আমি ফার্ম করি, আমি গ্রোথ প্রমোটার ইউজ করি না, আমি কোনো ওষুধ ইউজ করি না। আসলে তারা কিভাবে করে সেটা তারাই জানে, তারা সত্যি বলে নাকি সেটাও তারাই জানে আর আল্লাহ জানে। যাই হোক, আমি গ্রোথ প্রমোটার হিসেবে আমি গ্রোথ প্রমোটার ইউজ করি 20 দিনের পরে। তো আমি এবার 20 দিনের পরে গ্রোথ প্রমোটার ইউজ করতে পারি নাই, কারণ আমার 20 দিনের পরে আমার মুরগি হালকা ঠান্ডার ভাব ছিল। আমি মাইক্রোস্টপ আর ডক্সিবেট দিছিলাম। তো আলহামদুলিল্লাহ, আজকে মুরগির বয়স 26 দিন। আজকে 3 দিন দিছিলাম মাইক্রোস্টপ আর ডক্সিবেট। আলহামদুলিল্লাহ 3 দিনে আমার মুরগি সুস্থ হয়ে গেছে। আর 3 দিন দেওয়ার পরে আরেকটা রোগে আক্রান্ত হয়েছিল আমার মুরগি, সেটা হচ্ছে আপনার পেটে পানি হয়েছিল। তো পেটে পানি হয়েছিল, এই রোগটা শীতকালে কমন একটা রোগ। আসলে এবার আমি বুঝতে পারি নাই যে মুরগির পেটে পানি হওয়ার বিষয়টা আমি ভালো করে খেয়াল করি নাই, কারণ শীত পড়ছে, পর্দা লাগায় রাখতে হবে। আমি ডোজটা আগে থেকে করি নাই। আগে থেকে যদি করতাম তাহলে আমি জানি না, হয়তোবা তাকদিরে ছিল সেটা। আমার 21 পিস মুরগি মারা গেছে এই পর্যন্ত। আজকে 26 দিনে 640 পিস মুরগির মধ্যে 20 পিস মুরগি মারা গেছে। আর আজকে সকালে মরছে 21 পিস। তো যাই হোক, আমি 20 দিনের পরে যে ঠান্ডার ডোজ করছি, ঠান্ডার ডোজ করার পরে আসলে দেখলাম যে মুরগির আরেকটা রোগ, ঠান্ডার জন্য মুরগি মারা যাচ্ছে না। ঠান্ডাটা ভালো হয়েছে, মুরগি মারা যাচ্ছে হচ্ছে আপনার পেটে পানি হওয়ার কারণে। পরে আমি ডাক্তারের পরামর্শ নিলাম। আমি নারিশ কোম্পানির বাচ্চা খাদ্য খাওয়াই, আমাদের নারিশের ডাক্তার আছে। তাকে ফোন কল করলে বা তাকে ডাকলে সে সর্বদা আমাদের সহায়তা করে। আমি নারিশের ডাক্তারের সাথে আলোচনা করলাম। নারিশের ডাক্তার আমাকে ওষুধ দিল। সে দিল হচ্ছে আপনার, আমি আপনাদের সাথে ওষুধটা শেয়ার করছি। এই যে ওষুধ, এই ওষুধটা হচ্ছে আপনার, একটু ভালো করে দেখুন। মানুষের পেটে পানি হলে যেই ওষুধটা হয়, মানুষের পেটে পানি হলে যেই ওষুধটা দেয় নাম হচ্ছে ফুল শিট 40 পাওয়ারের, স্কোয়ার কোম্পানির। এটা হচ্ছে আপনার 20 পিসে পাতা, এক পাতার দাম 20 টাকা, তার মানে 1 টাকা করে একটা ওষুধ। এই ওষুধটা বলছে যে সকালে 3 ঘন্টার পানিতে এই ওষুধটা দেওয়ার পরে এই ওষুধটা খাবে। এই ওষুধটা খাওয়ার সাথে সাথেই, মানে খাওয়া শেষ সাথে সাথেই আপনার এই যে রেনাল ভেট, এটা আমি হাফ লিটার আনছিলাম, কারণ হাফ লিটারের দাম একটু কম পড়ে, 100 ml এর দাম খুব মানে একটু বেশি পড়ে। তো যাই হোক, আমি
রেনাল ভেট আর ফুসিট এই ওষুধটা দিছি। এই ওষুধটা 3 দিন দিছি, আজকে সকালেও ইনশাল্লাহ চলতেছে। তো দেখি কি অবস্থা হয়। আর আগের থেকে মুরগি মারা যাওয়ার হার আলহামদুলিল্লাহ কমছে। এর মধ্যে তো প্রতিদিন 2টা 3টা 4টা 5টা করেও প্রতি একদিন মারা গেছে। এখন একটু কমছে। আসলে যেটার ডাক্তার বলছে যে যেটার পেটে একবার পানি হয়ে গেছে সেটা আর বাঁচবে না, আর যেটার হয় নাই সেটা এটা প্রতিরোধক হিসেবে কাজ করবে। তো গত 2 দিন ধরে আবার মুরগি মারা যাচ্ছে না। 2 দিন, গতকালকেও তেমন মারা যায় নাই, গতকালকে একটা মারা গেছে আর আজকে একটা মারা গেছে। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে মুরগির পেটে পানি হলে কি ওষুধ, ডাক্তারি পরামর্শ অনুযায়ী কি ওষুধ ব্যবহার করতে হয়। আমি এটা মোটামুটি ভালোই রেজাল্ট পাইছি বলা যায়, কারণ গত 3-4 দিন ধরে যেই মুরগি মারা যাচ্ছে তার অনুযায়ী আজকে 2 দিন ধরে মারা যাওয়ার হার একবারেই কম। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।